আজকের এই ক্লাসে আমরা শিখব লা লেতেরা জি, অর্থাৎ ইতালিয়ান ভাষায় যে আলফাবেতো জিটা আছে সেটার উচ্চারণ আসলে উম, কিভাবে করা হয়। কারণ আমরা জানি চি এবং জি এই দুটার উচ্চারণ হচ্ছে সবচেয়ে বেশি ঝামেলার। কারণ জি এর উচ্চারণ কখনো জয়ের মতো হয়, কখনো গয়ের মতো হয়। ঠিক একইভাবে চি এর উচ্চারণ কখনো চয়ের মতো হয়, কখনো গয়ের মতো হয়। তো অলরেডি আমরা আগের ক্লাসগুলোতে চ এর যে উচ্চারণ মানে চি এর যে উচ্চারণ সেটা কখন চ হবে বা কিভাবে সেটা ক হবে সেই উচ্চারণটা আমরা অলরেডি শিখে গেছি। সেটা যদি আমরা প্র্যাকটিস করে থাকি তাহলে আমাদের আর সামনে খুব বেশি একটা সমস্যা হবে না। তো আজকে চলেন আমরা হচ্ছে জি এর উচ্চারণটা করে রাখি, যে কিভাবে আসলে এটার উচ্চারণটা হয়। এটা হচ্ছে কি, আপনি আসলে প্র্যাকটিস করতে করতে একটা সময় অটোমেটিক বুঝে যাবেন, বাট প্রথম অবস্থা আপনাকে একটু মাথায় রাখতে হবে যে আসলে জিটা কখন জ হয়, কখন আসলে গয়ের মতো উচ্চারণ হয়। দেখেন, এখানে যেটা সেটা হচ্ছে আহ জি, তারপরে এটাকে হচ্ছে আমরা কিন্তু শিখছিলাম, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হচ্ছে পিউ, হ্যাঁ, যেটাকে আমরা প্লাস বলি, জি পিউ ই। অর্থাৎ জি আর ই যদি একসাথে থাকে তাহলে এটার উচ্চারণ জি এর মতোই হবে, কিন্তু এখানে একটা ভিন্নতা আছে, সেটা সেটা হচ্ছে এটা ই টোনে উচ্চারণ হবে। মানে জি নক্ষীয়, এটা কিন্তু জে নক্ষীয় হবে না, মানে উচ্চারণটা হচ্ছে ই টোনের দিকে যাবে, ই এর দিকে যাবে। যেমন জি নক্ষীয় মানে ই একটা সাউন্ড আপনার মুখ থেকে বের হচ্ছে, জি নক্ষীয়। ওকে, এরপরে দেখেন, আপনি যদি জি এবং আমরা এটা জানি এটার নাম কি, এটা হচ্ছে পিউ, জি পিউ এ যদি থাকে, অর্থাৎ জি এর সাথে যদি কখনো এ থাকে তাহলে যে সাউন্ডটা আসবে সেটা হচ্ছে এর দিকে যাবে, এর দিকে। যেমন জি এ মানে জেলাতো। দেখেন, আমরা কিন্তু এটাকে বলি না জিলাতো, আমরা বলছি জেলাতো। তার মানে আমার যে সাউন্ডটা সেটা হচ্ছে এর দিকে যাচ্ছে, জেলাতো। আর এখানের যে সাউন্ডটা, যেহেতু জি এর সাথে আমার ই আছে এই জন্য ই এর দিকে যাচ্ছে। যেমন জিনক্ষীয়, জিনক্ষীয় মানে হচ্ছে হাঁটু, আর জেলাতো মানে হচ্ছে আইসক্রিম। ওকে, আল্লোরা, এরপরে চলেন আমরা এগুলো একটু পড়ি, পড়লে আমরা বুঝতে পারবো যে আসলে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে জি, তারপর হচ্ছে এ, তার মানে এটার উচ্চারণ হবে কি এর দিকে যাবে, এটা সাউন্ডটা যাবে এর দিকে। যেমন জেমেলি, জেমেলি, আমরা কিন্তু বলবো না যে মানে জিমেলি, এরকম না, এটা হবে এ সাউন্ডের দিকে যাবে, এ। জেমেলি, জেমেলি মানে হচ্ছে জমজ, হ্যাঁ, আমরা যেটাকে জমজ বলি সেটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় জেমেল্লি। ওকে, সো এরপরে দেখেন, জি এর পর আমরা ই পাইছি, তো আমরা জানি যে ই পাইলে এটা বাংলায় যে ই সাউন্ডটা আছে এই ই সাউন্ডের দিকে চলে যাবে, অর্থাৎ জি রাফা, হ্যাঁ, জি রাফা, জিরাফা না, জি রাফা মানে হচ্ছে জিরাফ, জিরাফকে ইতালিয়ান ভাষায় বলা হয় জিরাফা। ওকে, তারপরে দেখেন যেটা সেটা হচ্ছে জেনতে, হ্যাঁ, জেনতে, জেনতে মানে হচ্ছে মানুষজন আর কি, জেনতে। আমরা কিন্তু বলবো না যে জিনতে, এটা হচ্ছে জেনতে, জেনতে মানে হচ্ছে মানুষজন। তারপর হচ্ছে যেটা সেটা হচ্ছে এটা দেখেন জি, হ্যাঁ, এটা জি, তারপরে এ, তারপরে এসে, এসে ও মানে হচ্ছে আমার গেসো, গেসো মানে হচ্ছে চক আর কি, হ্যাঁ, জেসো মানে হচ্ছে চক। ওকে, তারপর দেখেন জি ই উ মানে জু, উ এর দিকে যাবে সাউন্ডটা, যেহেতু জি আছে ই আছে এবং উ আছে তার মানে উচ্চারণটা হবে উ সাউন্ডে, যুবত্ত, যুবত্ব মানে হচ্ছে জ্যাকেট, যুবত্ব মানে হচ্ছে জ্যাকেট। ওকে, তারপর দেখেন জি ই আ, তার মানে উচ্চারণটা হবে যা, হ্যাঁ, জি ই আ যদি একসাথে থাকে তাহলে উচ্চারণ হবে যা এর মতো, মানে জাকা, জাকা মানে জ্যাকেট, হ্যাঁ, জাকা, জ্যাকেট। ওকে, জি ই এবং উ যদি একসাথে থাকে তাহলে উচ্চারণটা হবে উ এর মতো, যেমন হচ্ছে জুস্ত, জুস্ত মানে হচ্ছে সঠিক, হ্যাঁ, জুস্ত মানে হচ্ছে সঠিক। ওকে, তারপরে দেখেন জি ই এবং ও যদি একসাথে থাকে তাহলে উচ্চারণ হবে জো, মানে জৌকার জো, বর্গীয় জৌকার জো এর মতো একটা উচ্চারণ হবে, হ্যাঁ, জো মানে জোর নালে, জোর নালে মানে হচ্ছে মানে জার্নাল বা নিউজ, যেটা সংবাদপত্র যেটাকে বলে সেটা হচ্ছে জোরনালে, ইতালিয়ান ভাষা বলা হয় জোরনালে। আমি এগুলো আরেকবার আপনাদেরকে উচ্চারণ করে দিই, সেটা হচ্ছে জেমেলি, জিরাফা, জেন্তে, জেসো, যুবত্ব, জাক্কা,
giusto giornale। ওকে, এগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা বুঝবো যে জি এর উচ্চারণ কখন এ, কখন উ, কখন অ এর মতো কিভাবে হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, একদম ভালোভাবে, যেমন আপনি এইভাবে পড়তে হবে, জি এ এম এ এল এল ই জ্যামেলি, জি ই আর আ এফ এফ আ জিরাফা। হ্যাঁ, এভাবে করে পড়লে তাহলে আপনার জন্য একদম ইজি হয়ে যাবে। এরপর বলতেছে মেত্তি ইন অর্দিনে লে পারোলে দেল এসএসসিজিও, মানে হচ্ছে এখানে তারা একটু উলট পালট করে কিছু হচ্ছে পারলে দিছে, যেগুলোকে আপনাকে সঠিকভাবে হচ্ছে এখানে লিখতে হবে আর কি, সেই বিষয়টা তারা বলতে চাচ্ছে। তো যেটা যেমন ধরেন এখানে লাতে গো, এটা জেলাতো, এটা ওরা বলেই দিছে। তারপরে যেটা সেটা হচ্ছে এস ও এ জি এস, মানে হচ্ছে এটা হবে আপনার মূলত মানে হচ্ছে এই যে এটা, এটার উচ্চারণ হচ্ছে এটা, এটা। হ্যাঁ, মানে হচ্ছে জেসো মানে চক আর কি, চক পেন্সিল যেটাকে বলা হয়। তারপরে যেটা সেটা হচ্ছে আপনার যেটা জু বিবি টি, এটা হচ্ছে আসলে আপনাদের বাড়ির কাজ, এটা আপনার নিজেদের করতে হবে। তার মানে এটার উচ্চারণ হবে যুবত্ব, মানে হচ্ছে এটা দেখেন এই এখানে যেই আলফাবেট গুলো আছে সবগুলা এখানে আছে, কিন্তু একটু উল্টাপাল্টা করে দেওয়া। এটাকে খুঁজে বের করে আপনাকে এখানে লিখতে হবে যে এটার আসলে সঠিকটা কি হবে। এটা হচ্ছে আপনার, এটা জিরাপ্পা হবে, এই যে জিরাপ্পা। আমি আপনারা চেষ্টা করবেন যে এই মুহূর্তে ভিডিওটা পুশ করে বাকিগুলো আপনারা শুদ্ধ করে লেখার জন্য। তারপরে যদি না পারেন চেষ্টা করবেন, হ্যাঁ, যদি না পারেন তখন দেখবেন যে আমি আসলে কিভাবে দিচ্ছি। এটা হচ্ছে জুস্তো, এটা জুস্তো হবে, বোঝা যাচ্ছে। তারপরে যেটা সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে জোরনালে, এই যে জোরনালে, জোরনালের মধ্যে যেগুলো আপনার আলফাবেট আছে এগুলো এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তারপর হচ্ছে যেটা সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার জাক্কা। হ্যাঁ, এটা হচ্ছে জাক্কা। তারপরে যেটা সেটা হচ্ছে জেনতে, এবং এরপরে যেটা সেটা হচ্ছে আপনার আহ জেমেল্লি, এই যে জামেল্লি। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে জামেল্লি। ওকে, তো এটা চলে গেল। তো এবার আমরা যেটা সেটা হচ্ছে পরের ক্লাসে আমরা হচ্ছে দেখব যে কমপ্লেতা কন জি এবং ও, মানে জি ও মানে হচ্ছে অপুরে মানে অথবা আর কি। হ্যাঁ, এটাকে সংক্ষেপে অ বলে। হ্যাঁ, অপুরে মানে হচ্ছে অথবা। জি ই অপুরে জি এ লে পারলে দেত্তা দেল ইনসিনিয়ান্তে, অর্থাৎ বলে দিছে যে আপনার টিচার যেন আপনাকে এই ড্যাশবোর্ড গুলা পূরণ করে যে ওয়ার্ড গুলা হবে, মানে সঠিক যে পারলে গুলা হবে সেগুলো যেন উচ্চারণ করা আপনাকে শিখিয়ে দেয়। এবং এগুলার উচ্চারণ যেন আপনাকে শিখিয়ে দেয়। তো সেটা আমরা নেক্সট ক্লাসে দেখবো। সে পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।